এই তো বিস্কুটটা বার করতে পেরেছি, এবার খেয়ে নিই একটু, খুব খিদে পেয়েছে। মা, তুমি সবসময় মোবাইলটা নিয়ে ক্যামেরা কেন করো, ভিডিও কেন করো? ভালো লাগছে না। তুমি এদিকে ভিডিও করো, দিদিভাই এদিকে দেখো আমার থেকে বিস্কুট নিয়ে নিচ্ছে। আমার কিন্তু একটুও ভালো লাগছে না, আমার আর বিস্কুট লাগবে না, আমি আর খাবো না, এটাই খাবো আমি। একদম ভালো লাগে না, তুমি আমাকে একটু খেতেও শান্তি দাও না। আমি কোথায় যাব? আমি সরেই যাব এখান থেকে, আমি এখান থেকে বাইরে চলে যাব এখন, সেটাই ভালো হবে। খেতে তো একটু শান্তির দরকার।